গল্পটিকেও সিরিয়াস মাইন্ডে নেবেন না। গল্পটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্য তৈরি। গল্পটি সম্পূর্ণরূপে কাল্পনিক। গল্পের নাম পাকা বটগাছের নিচে, বিভূতিভূষণের শৈলীতে। আমাদের গ্রামে একটা পুরনো বট গাছ আছে, বহু বছরের পুরনো। গা ছমছমে একটা অনুভব জায়গায়। তার শেকড় প্রশস্ত ডালপালা এমন ভাবে জড়ানো যেন চাঁদের আলোতেও যেন ছায়া ছায়া লাগে। লোকমুখে শোনা ওইখানে নাকি সন্ধ্যার পরে কেউ যায় না। গ্রামের সবচেয়ে সাহসী রাখাল ছেলেটিও নাকি একদিন সন্ধ্যাবেলা গরু হারিয়ে গরু খুঁজতে গিয়ে আর ফিরেনি। আমি অমল তখন কলেজ থেকে ছুটি নিয়ে গ্রামে ফিরেছি। মা বলল, রাতে বাইরে যাস না বাবা, ওই বটতলার কিছু একটা আছে। আমি হাসলাম, এসব তো কুসংস্কার। কিন্তু আমার কৌতূহল বাড়তে লাগলো। আমি স্থির করলাম একদিন রাতে একাই যাব, বটগাছ দেখব, কিছু আছে কিনা নিজের চোখে। পরের দিন পঞ্চমী ছিল। সন্ধ্যা নামার পর হ্যারকেল নিয়ে হাঁটা ধরলাম। পথে একেবারে ফাঁকা, শুধু ঝিঝি পোকার আওয়াজ, মাঝে মাঝে দূর থেকে কুকুরের ডাক। বটগাছের নিচে পৌঁছে দেখলাম আশেপাশে কোনো সারা শব্দ নেই। বাতাস বইছে ধীরে ধীরে, কিন্তু গাছটার পাতা এমন কেঁপে যেন কেউ নড়াচ্ছে। কেমন একটা গন্ধ লাগছিল, পুরনো ধূপের মতো। ঠিক তখনই শুনলাম একটা মেয়ের কণ্ঠ, খুব মৃদু, ভয় করছিল। আমি আজকে উঠলাম, আলো ঘুরিয়ে তাকালাম, কেউ নেই। আবার সেই কণ্ঠ, এইবার একটু জোরে। ভয়ও পেলাম। তুমি তো অমল না। স্তব্ধ হয়ে গেছি। এই মেয়েটি আমাকে চিনল কি করে? সে আবার বলল, আমি বিনা, তোমার ঠাকুরদার সময়কার মেয়ে। বিনা নামটা শুনি মনে পড়ল, মা একবার বলেছিল ঠাকুরদার এক বন্ধুর মেয়ে ছিল বিনা। বিনা নাকি বটগাছের নিচে খেলা করতে করতে একদিন হারিয়ে গেছিল, তারপর আর পাওয়া যায়নি। কেউ বলেছিল সাপে কামড়ে মারা গেছে, কেউ আর বলেছিল জলে পড়ে গেছে। আমি কাঁপা কাঁপা গলায় বললাম, তুমি কি মানুষ? সে হালকা হাসলো, কিন্তু সেই হাসি যেন বাতাসে ঠান্ডা বাইরে দিল। আমার গল্প কেউ শোনেনি অমল, আমি এখানে বন্দি। একদিন আমার কণ্ঠ ছাড়া আর কিছু থাকবে না। আলোর মুখে কেউ নেই, কিন্তু কণ্ঠটা যেন গাছের ভিতর থেকে আসছে। আমি পিছু হাঁটলাম। সে বলল, একটু দাঁড়াও না, তোমার গলায় আমার নাম শুনতে বেশ ভালো লাগে। আর দাঁড়াতে পারলাম না, ছুটে পালিয়ে এলাম। মা ঘরের দরজায় বসেছিল। আমার মুখ চোখ দেখে আজকে উঠল। সেই চোখে এত ভয় কেন রে অমল? আমি শুধু বললাম, বিনার জন্য আর কেউ কাঁদে না না? সেই রাতের পর থেকে আমি আর ওই পথ মারাইনি। তবে মাঝে মাঝে রাতে জানালার ধারে বসলে